আসসালামু আলাইকুম। কেমন আছেন ভিউয়ার্স? আজ আমি একটি নাইস রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই রেসিপিটির নাম হলো তান্দুরি চিকেন। ট্রেডিশনালি তান্দুর নামে একটি স্পেশাল চুলায় তৈরি করা হয় এই তান্দুরি চিকেন। আমি সহজে গ্যাসের চুলায় একদম রেস্টুরেন্ট স্বাদে কীভাবে কী উপকরণ দিয়ে আমি তৈরি করেছি এই তান্দুরি চিকেন, চলুন আপনাদের দেখাই। একেবারে রেস্টুরেন্টের মতনই স্বাদ হয়েছে আমার এই তান্দুরি চিকেন। আমি চিকেন তান্দুরি করতে ব্রয়লারের মুরগি নিয়েছি। ব্রয়লারের মুরগিতে যদি কোনো ব্যাড স্মেল থাকে তাই আমি একটু পানি দিয়ে, পানির সাথে একটু ভিনেগার মিশিয়ে, সাদা ভিনেগার মিশিয়ে আমি এই 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে ব্যাড স্মেলটা চলে যাবে। তান্দুরি করতে ব্রয়লারের মুরগি নিয়েছি, মুরগির রান নিয়েছি, রানগুলো এভাবে ছুরি দিয়ে কেচেছি, তাহলে ভিতরে মশলাগুলো ঢুকবে। আমি এখন কি উপকরণ নিয়েছি দেখাচ্ছি এই তান্দুরি চিকেন করতে। আমি এখন চিকেনে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই 2 চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, আদা রসুনের পেস্ট এই 1.5 চামচ করে দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চামচ, আর এই যে জয়ফল জয়ত্রীর গুঁড়া 1 চামচ, আর এই যে তান্দুরি মশলাটা আমি 2 চা চামচ দিয়ে দিব। এখানে 2 চা চামচ আছে। তান্দুরি মশলাটা দিলে ভালো। আর লেবুর রস দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তান্দুরি চিকেনে আপনাদের এই সরিষার তেল দিতে হবে। আমি সরিষার তেল দিয়ে দিলাম সামান্য, এই আধা কাপ। সবার শেষে লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। আমি 1 চা চামচ লবণ দিলাম। এখন আমি এই মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মাখাবো। আমার এখন মাখানো শেষ, ম্যারিনেট করা শেষ। এখন আমি সবার লাস্টে আমি একটু তান্দুরি চিকেনে একটু সুন্দর লুক আসার জন্য আমি রেড কালারটা দিব। এই রেড কালারটা দিব কারণ তান্দুরি চিকেনটা একটু লাল হয়। এখন আমি একটু রেড কালার দিয়ে দিচ্ছি, রেড ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা ইচ্ছা করলে না দিতে পারেন, দিলে কালারটা অনেক সুন্দর আসে। তান্দুরি চিকেনগুলো ম্যারিনেট করা শেষ। ইচ্ছা করলে আপনারা ওভারনাইট ফ্রিজে রেখে দিতে পারেন, কিন্তু আমি ওভারনাইট ফ্রিজে রাখবো না। আমি 3 ঘন্টা রেস্টে রেখে তারপরে তান্দুরি চিকেনগুলো কুক করব। কিভাবে কুক করব আমি দেখাবো। আর একটু টক দই দিলাম। আমি 2 চা চামচ টক দই দিয়ে দিলাম। আমি তান্দুরি চিকেন করতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়। এখন কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম, কিছু বাটার দিয়ে দিলাম। শুধু সয়াবিন তেল দিয়েও তান্দুরি চিকেন কুক করতে পারেন। বাটারটা দিলে একটা এক্সট্রা ফ্লেভার আসবে। আর একটু বাটার দিলাম। এখন আমি একটা চিকেন দিয়ে দিলাম, আরেকটা দিয়ে দিলাম। আমি এই চিকেনগুলো এক পাশ 1 মিনিট করে হাই হিটে কুক করব, তাহলে বাহিরের লেয়ারটা লক হয়ে যাবে, ভিতরে মশলাগুলো থেকে যাবে, এতে চিকেনটা খেতে অনেক জুসি হবে। এই মশলাগুলো একটু উপরে এভাবে দিয়ে দিবেন। আমার 1 মিনিট কুক হয়ে গেলে ওই পাশটাও আমি আরেক মিনিট কুক করব হাই হিটে। আমার ওই পাশ 1 মিনিট কুক হয়ে গেছে হাই হিটে। এখন আমি এই পাশটা উল্টিয়ে দিলাম। এখন এই পাশটাও, অপর পাশটাও আমি হাই হিটে 1 মিনিট কুক করব। এখন এই বাটার এবং তেলের মিশ্রণটা এই চিকেনের উপরে এইভাবে দিয়ে দিবেন, তাহলে চিকেনটা খেতে অনেক জুসি লাগবে এবং অনেক সফট হবে, ড্রাই হবে না। আমি চিকেনটা উল্টিয়ে দিব। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে 8 মিনিটের মতো কুক করব। চুলার আঁচটা একদম মিডিয়াম লোয়ে রাখবেন। 7-8 মিনিট পরে ঢাকনাটা তুললাম। এখন আমি ওই পাশটাও 7-8 মিনিট কুক করব। আমি ওই পাশটাও 7-8 মিনিট কুক করব। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হয়ে গেছে আমার তান্দুরি চিকেন।
দেখেন অলমোস্ট ডান। এখন আমি সেম প্রসেসে বাকি চিকেনগুলো ভেজে ফেলবো। আমি সেম প্রসেসে বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আমার তান্দুরি চিকেন কুক দেখেন অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেখ। আমি 2টা কয়লা গরম করে নিয়েছি। তান্দুরি চিকেন তান্দুর নামক স্পেশাল চুলায় কয়লার উপরে কুক করা হয়, তাই এই চিকেনের উপরে একটা স্মোকি ফ্লেভার আসে কয়লার, তাই আমি স্মোকি ফ্লেভারটা দেওয়ার জন্য কয়লা গরম করে নিচ্ছি। খুবই গরম কয়লা। এখন আমি এই কয়লার উপরে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। ইচ্ছা করলে আপনারা ঘিও দিতে পারেন। দেখেন কি ধোঁয়া বের হচ্ছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই 5 মিনিটের মতো আমি ঢেকে দিলাম। এই ধোঁয়াটা এই তান্দুরি চিকেনে একটি স্মোকি ফ্লেভার এনে দিবে। আমি একটি মিক্সিং প্লেটে পরিবেশন করেছি আমার এই তান্দুরি চিকেন। খুবই মজা হয়েছে খেতে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আমার এই রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকা বেল আইকনটি টিপ দিবেন। আগামীতে আবার একটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। আজ এ পর্যন্ত। খোদা হাফেজ। আমি দেখাচ্ছি, দেখেন ভিতরটা কীরকম সফট হয়েছে। খুবই জুসি হয়েছে খেতে। দেখেন আপনারা নান, রুটি, পরোটা দিয়ে এই তান্দুরি চিকেন খেতে পারবেন। খুবই ভালো লাগবে।